ভালো আছেন? হ্যাঁ। এই যে ভাই একটা ভিডিও করতেছি, হ্যাঁ। আমার আচ্ছা। মাইক্রোফোনে সমস্যা ছিল। তো মাইক্রোফোনে যদি কথা না বোঝা যায় সেক্ষেত্রে আপনার অতি ফাস্টে যাওয়া লাগবে এই যে আপনার মাইক্রোফোনে যাওয়ার পরে রাইট বাটন ক্লিক করা লাগবে। এই যে মাইক্রো ওপেন সাউন্ড সেটিংসে যাওয়া লাগবে। ওপেন সাউন্ড সেটিংসে যাওয়ার পরে এখানে নিচে দেখেন লেখা আছে এই যে ডিভাইস প্রপার্টিস। ওই যে ম্যানেজ সাউন্ড ডিভাইসের না, যাইতে হবে ডিভাইস প্রপার্টিসে যায় ম্যানেজ সাউন্ড ডিভাইসে যাওয়ার পরে আপনার সবসময় এই যে স্ট্যাটাস মিক্স যেটা আছে এটা ডিসেবল করে রাখতে হবে। আর বাকি সাউন্ড স্পিকার এবং হচ্ছে মাইক্রোফোন এই দুটো অন রাখতে হবে। শুধু ওই এই মিক্সচার যেটা আছে এটা অফ রাখতে হবে, তাইলে আপনার প্রবলেম সলভ হয়ে যাবে। ওকে ভাইয়া, থ্যাংক ইউ সাইবুল ভাই, থ্যাংক ইউ সো মাচ।